রহস্যের শেষ নেই এই পৃথিবীতে। এখানে নানা রহস্যময় ঘটনা ঘটছে প্রতিনিয়ত। আবিষ্কৃত হচ্ছে বহু রহস্যময় এবং চমকপ্রদ স্থান ও বস্তু, যা কখনো কখনো আমাদেরকে অবাক করছে, আবার কখনো করছে মুগ্ধ। প্রকৃতির আশ্চর্যজনক এসব ঘটনার কোনো কোনোটির ব্যাখ্যা আমরা খুঁজে পেয়েছি, আবার কিছু ঘটনা আজও হয়তো ব্যাখ্যাতীত। চলুন আজকে দেখে নিই এমনই 5টি অদ্ভুত ও বিস্ময়কর প্রাকৃতিক ঘটনা, স্থান ও বস্তু, যা আপনাকে ভাবতে বাধ্য করবে। চীনের রংধনু পাহাড়। যদি কখনো এই ভেবে অবাক হন যে মানুষ কিভাবে রং বেরঙের ছবি আঁকার অনুপ্রেরণা পেয়েছিল, তবে আপনাকে যেতে হবে চীনের ঝানগাই ডানজিয়া ল্যান্ডফার্ম পার্কে। এই পার্কে অবস্থিত বিস্ময়কর ও অদ্ভুত সুন্দর রংধনু পাহাড়। 2009 সালে ইউনেস্কো হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত এই পাহাড়টি প্রাকৃতিকভাবেই নানা রঙে রঙিন। নানা খনিজ পদার্থ, আয়রন অক্সাইড প্রভৃতির উপস্থিতির ফলেই পাহাড়টি এমন রং ধারণ করেছে। পোল্যান্ডের বাঁকা বন। বনটিতে প্রবেশ করলে প্রথম দর্শনেই আপনার মনে হতে পারে আপনি হয়তো কোনো রূপকথার জাদুর বনে প্রবেশ করেছেন, কারণ 1930 সালে লাগানো এই বনের প্রায় 400টি পাইন গাছের সবগুলো গাছই উত্তর দিকে বাঁকানো। দেখে মনে হবে কোনো এক জাদু মন্ত্রের প্রভাবে বনের সমস্ত গাছ একদিকে বেঁকে গেছে। অদ্ভুত দর্শন এই বনের অবস্থান পোল্যান্ডের গ্রাইফোনিতে। কেন এই বনের সব গাছ উত্তর দিকে বেঁকে গেছে তা আজও রহস্য। জীবিত পাথর। দেখে মনে হবে এটি একটি পাথর, কিন্তু পাথর কি কখনো জীবিত হয়? অদ্ভুত এই পাথরটির মাছ থেকে কাটলে বের হয়ে আসবে রক্ত। দেখতে পাথরের মতো হলেও এটি আসলে একটি পিউরা সিলিনাইসিস নামের একটি সামুদ্রিক প্রাণী। পেরু এবং চিলিতে এই জীবন্ত পাথর দেখতে পাওয়া যায়। মজাদার স্বাদের কারণে স্থানীয় মানুষের খুব প্রিয় একটি খাবার এটি। সমুদ্রের তলদেশে ফিল্টার হিসেবে কাজ করে এই সামুদ্রিক প্রাণীটি। শুধু তাই নয়, এই প্রাণীর রক্তে পাওয়া যায় দুর্লভ ভ্যানেডিয়াম ধাতু। নীল আগ্নেয়গিরি। আগ্নেয়গিরির লাভার রং কমলা থেকে লাল হয় বলেই আমরা জানি, তবে ইন্দোনেশিয়ার পূর্ব জাভায় অবস্থিত আইজেন আগ্নেয়গিরির লাভা নীল। অদ্ভুত সুন্দর এই আগ্নেয়গিরির লাভার রং বরফের মতো নীলচে হলেও এটি মোটেও ঠান্ডা নয়। ব্যতিক্রমী এই আগ্নেয়গিরিতে প্রায় 360 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সালফিউরিক গ্যাসের দহন হচ্ছে সব সময়, আর এই গ্যাসগুলো বাতাসের সংস্পর্শে এসেই এই নীল রঙের আগুনের সৃষ্টি করেছে, ঠিক যেমন আগুন আমরা দেখি আমাদের গ্যাসের চুলায়। রক্তের ঝর্ণা। ঠান্ডা বরফে ঢাকা অ্যান্টার্কটিকা বহুকাল ধরেই মানুষের কাছে নানা রহস্যের কেন্দ্রবিন্দু। এখানে রয়েছে এক অদ্ভুত ঝর্ণা, যা থেকে পানি ঝরে না, ঝরে রক্ত। অস্ট্রেলিয়ান ভূমিবিজ্ঞানী গ্রিফিথ টেইলর সর্বপ্রথম 1911 সালে এই ঝর্ণাটি আবিষ্কার করেন। তবে আপাতদৃষ্টিতে রক্ত বলে মনে হলেও এটি আসলে রক্ত নয়। এই ঝর্ণার নোনা পানিতে জড়িত লোহের উপস্থিতির কারণেই এই পানি রক্তের মতো দেখায়। ঠিক যেভাবে লোহায় মরিচা পড়লে লোহা লালচে হয়ে যায়, এই ঝর্ণার পানিও সেভাবেই রক্তের মতো লাল দেখায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।